ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ। ওম ওম ধ্যায়েন নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতং রত্নকলোজ্জ্বলাঙ্গং পরশুমৃগবরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমস্তাৎ স্তুতমমরগণৈর্ব্যাঘ্রকৃত্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরণং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। ওম। শুরুতেই বলি, আমার কদিন থেকে পরশুদিনই তো মনোজদা বিকেল 5:30 নাগাদ দেহের খাঁচা থেকে বেরিয়ে গেছেন। ভীষণ কষ্ট পাচ্ছিলেন। আমি কয়েকদিন গিয়েছিলাম, তাতে যা দেখেছি তাতে একদিক দিয়ে কিন্তু আমার তো মন মানে না, আমার অবস্থাটা ঠিক নেই। সেই জন্য আপনাদের কাছে প্রথমেই মার্জনা চাইছি যে কিছু আজকে ঠিক বলার মতন আমার মানসিকতা নেই। তবে বলুন, আপনারা কি জানতে চান? আমি আগে কি বলেছি সে তো তখন বলেছি, তখন বলা উচিত ছিল। শিবরাত্রি হচ্ছে শিবত্ব প্রাপ্তি, না হলে শিবরাত্রির কোনো মাহাত্ম্য সাধারণভাবে হয় না। শিবলিঙ্গতে জল ঢেলে 4 প্রহরে না ঘুমিয়ে জেগে থেকে ইচ্ছা হলে করবেন, আপনাদের যদি স্যাটিসফ্যাকশান তাতে হয়, তাতে আমার কোনো আপত্তি নেই। আর আমার আপত্তির কি, আমার আপত্তি থাকলেই বাকি। যে যেরকম সংস্কারের মধ্যে দিয়ে বড় হয়েছে, যে যেমন যে সংস্কারের মধ্যে দিয়ে আপনি এসেছেন, যে পরিবারে জন্মেছেন, তো মনোজদার পরিবারে প্রসাদ খাওয়াই শ্রেষ্ঠ। অবস্থা খারাপ কি করে হলো জানেন? এই সরস্বতী পুজোর প্রসাদ খেয়ে। যাকে ও চর্চা ও আলোচনার জন্য এখানে বসিনি। শিবত্বের উপলব্ধি সে তো অনেক স্টেজের মধ্যে দিয়ে যেতে হয়। যাবেন, অষ্টাঙ্গ যোগ ছাড়া কোনো রাস্তা নেই। অষ্টাঙ্গ যোগ আলোচনা করব, অষ্টাঙ্গ যোগ আলোচনা 8 মাসেও শেষ হবে না, 8 দিন তো দূরের কথা। এইটুকু সময়ের মধ্যে আপনাদের অষ্টাঙ্গ যোগ আলোচনা করে দেব। অষ্টাঙ্গ যোগ বলেছি, সবাই জানে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধারণা, ধ্যান, প্রত্যাহার ও সমাধি। যোগ সম্বন্ধে ধারণাটা হচ্ছে যোগের ধারণা, অন্য কোনো ধারণা নয়। কোথায় যুদ্ধ হলো না হলো সব ধারণা নয়। হ্যাঁ, ঠিক আছে, সংক্ষেপে 2-1 কথা বলে দিচ্ছি। যোগ, যম, নিয়ম, আসন, শর্টে বলি। হ্যাঁ, এগুলো সাধনার বিগিনিং, প্রারম্ভিক ফার্স্ট ফেজ আর কি। হ্যাঁ, যম, নিয়ম, আসন। যোগ মাত্রেই কতগুলো প্রারম্ভিক শৃঙ্খলা মেনে চলতে হয়। এগুলো হচ্ছে সাধনের অঙ্গস্বরূপ। এরকম অষ্টাঙ্গ যোগ বলা হয় এই জন্যে। হ্যাঁ, যম হচ্ছে সংযত হয়ে থাকা, সংযত আচরণ, হ্যাঁ, লিমিটেড লাইফস্টাইল। সংযত আচরণের মধ্যে খাদ্য, সমস্ত কিছু, কীরকম আচরণ করতে হবে, কি খেতে হবে, কি খেতে হবে না, বিধি নিষেধ সর্বত্র নিজ নিজ সদ্গুরু মুখে শুনতে হবে। এখানে বসে আমি বললে হবে না। নিয়ম কি? নিয়ম কিছু না, নিয়মিত অভ্যাস ও আচরণ না, সেটা নিজ নিজ সদ্গুরু যেরকম যা বলবেন সেরকম। আসন, আসন হচ্ছে কিছু আছে, আসনের মধ্যে আবার অনেকগুলো ভাগ আছে। কিছু শরীর ভালো রাখার স্বাস্থ্যাসন, কিছু ধ্যানাসন, আর কিছু সমাধি আসন। হ্যাঁ, স্কুলে শেখায়, ওগুলো ভালো, ওগুলো যোগের মধ্যেও আছে। হ্যাঁ,
ওগুলোরও অভ্যেস করতে হয়। তো এখন এত আসন সব তো অভ্যেস করা যাবে না। আপনার শরীর, আপনার মানসিক স্থিতি, এইগুলো দেখে সমস্ত কিছু কনসিডার করে আপনার নিজের নিজের সদ্গুরু যাকে যেমনটা দেবেন। সব আসন তো সবাই পারবেও না, সবার পক্ষে সুটেবল নয়। আচরণ এর মধ্যে, হ্যাঁ, এই নিয়ম, এর মধ্যে আহার বিহার সমস্ত কিছু আছে। হ্যাঁ, কাউকে বলে দেবেন আপনি সাইকেল চালাবেন না, কাউকে বলে দেবেন আপনি এটা খাবেন না, আবার আর একজনকে হাজব্যান্ডকে বলছে এটা খাবেন, ওয়াইফকে বলছেন এটা খাবেন না। হতে পারে দ্যাট সে এই আলোচনার অন্তর্ভুক্ত, সেসব নয়। প্রাণায়াম, কার কি প্রাণায়াম করা উচিত, কার কি প্রাণায়াম করতে হবে, সেটাও নিজ নিজ সদ্গুরু উপদিষ্ট হয়ে করতে হয়। তো সবই তো সদ্গুরুই করবে, আর সব সদ্গুরুকে দেখিয়ে দিলে আমি এখানে কি বললাম, মানে আমি কি এখানে এইসব জ্ঞান দিতে বসেছি? হ্যাঁ, হ্যাঁ, আমি কি গুরু নাকি যে আপনাকে বলবো, একে বলবো, ওনাকে বলবো, ওনাকে বলবো? তবে এসেছেন, শিবরাত্রি আছে, না ছেড়ে দিন উপনিষদ। ও উপনিষদ না, এটাই বলতে হবে। উপনিষদ তো শোনেন, উপনিষদই বলি। সবটাই নিজ নিজ সদ্গুরু। প্রাণায়ামও উনি দেখাবেন, প্রত্যাহার কীভাবে, উইথড্রয়াল, জগৎ সংসার থেকে গুটিয়ে, আমরা তো নিজের থেকে নিজেরা সেপারেট হয়ে গেছি না। হ্যাঁ, নিজেরা নিজের ভেতরে নেই, নিজেরা নিজেদের থেকে বেরিয়ে বহির্জগতে বহির্মুখী হয়ে ছুটোছুটি করছি। তাদেরকে ফিরিয়ে প্রত্যাহৃত করে নিজের মধ্যে এনে বসাতে হবে। এর জন্যে যে ক্রিয়াকলাপ কাজকর্ম আছে, সেগুলো নিজ নিজ সদ্গুরু আপনাকে স্টাডি করে আপনাকে দিতে হবে, দেবে। ধারণা, ধ্যান, সমাধি, হ্যাঁ, শুনুন, বই পড়ে হবে না। কোন আসনে বসবেন, না না উল্টোপাল্টা সিংহাসন ফিংহাসন দিলে হবে না। যোগের অভ্যাস করতে গেলে, কুণ্ডলিনী উত্থান করতে গেলে, হ্যাঁ, এক ধরনের তুলোর আসন পাওয়া যায়, বিভিন্ন আছে, কুশাসন, সিংহের চামড়া, বাঘের চামড়া, হরিণের চামড়া ইত্যাদি আছে। এসব আসন আপনার স্বাধ্যায়ের পক্ষে সুবিধা হয়, সৌভাগ্য এবং জ্ঞান বৃদ্ধি করে। আর যেটা আসন পোষ পশ্চার দিয়ে শরীরকে জোর দিয়ে যেসব করে, সে আসন হচ্ছে যোগের প্রথম অঙ্গ। না, আপনারা ওই বাঘের চামড়া, হরিণের চামড়ার দরকারটা কি? আপনারা ইয়ে করুন, আপনারা কম্বল নিন, কম্বলের আসন দোকানেও পাওয়া যায়, সর্বত্র পাওয়া যায়। যে ক্রিয়ার দ্বারা স্থৈর্য, আরোগ্য, লঘুত্ব লাভ হয়, সেই সমস্তগুলো আসন। যোগীরাজ লাহিড়ী মশাই বলেছেন, আসনে বসে পিপাসা পেলে একটু একটু জলও খাওয়া যেতে পারে, মাঝে মাঝে আসনের পশ্চারি করে পা বদলাতে পারেন। আসনে বসে গাওয়া ঘি, পিওর গাওয়া ঘি আর জল, এটা খাওয়া যেতে পারে দীর্ঘকাল বসলে। যদি টায়ার্ড হয়ে যায়, অনেকক্ষণ বসে অনেকক্ষণ কাজ করে হাড় ফাড় ধরে যায়, তাহলে ধরবে না, তখন লম্বা লম্বা 5-6টা ডিপ ব্রিদিং এরম করতে হয়। এবার আসছে স্বাধ্যায়, গ্রন্থপাঠ, বই পড়া। এইসব বই না, লৌকিক বিদ্যার বই নয়, ধর্মশাস্ত্র। শুধু আরে বই পড়ে কিছু হবে বলেছি? আমি কি বলেছি বই পড়ে কিছু হবে? গ্রন্থপাঠে সেই তত্ত্ব জানা নাহি যায়, গুরু সেবা করি তাহা জানিবে নিশ্চয়।
বই তো বিভিন্ন লেখক বিভিন্নভাবে লিখে টিকে গেছে। হ্যাঁ, ধরুন আপনি এখান থেকে কোথাও যাবেন, আপনি প্লেনে যেতে পারেন, আপনি ট্রেনে যেতে পারেন, আবার যদি সুপারফাস্ট ট্রেনে যাওয়ার এক অভিজ্ঞতা, আবার লোকাল ট্রেনে যাওয়ার আর এক অভিজ্ঞতা। সুতরাং ওই সব নয়। গুরুদেব বলতেন, গীতা পড়া নয়, গীতা করতে হবে। গীতা পড়ো নয়, গীতা করো। হ্যাঁ, তারপরে সমস্ত অনুভূতি। হ্যাঁ, হ্যাঁ, না, রাত জেগে করতে আমি লোককে বলি না কখনো। যাই হোক, প্রথমে একটা সুস্থ শরীর আর প্রচুর মনোবল দরকার। মেরুদণ্ড সোজা রাখতে হবে। অনেকে তো শুরুতেই দেখা যায় যে তার মেরুদণ্ড বেঁকে রয়েছে, তাহলে কিচ্ছু হবে না। হ্যাঁ, হ্যাঁ, মনকে স্থির করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, গান শুনতে পারে, ভজন টজন, ভজন কীর্তন, যা কিছু মনকে আত্মাভিমুখী করে, যা কিছু। হ্যাঁ, হ্যাঁ, প্রাণায়াম, ওই না, এই টিভিতে মিডিয়াতে যেসব প্রাণায়াম দেখায়, আমি কখনো সেসব প্রাণায়াম বলবো না। আপনাকে গ্রন্থিভেদ করার প্রাণায়াম দিতে হবে। সুষুম্না অনুসারী যেতে হবে। সে যখন হবে তখন বোঝা যাবে। ব্রহ্মগ্রন্থি, মূলাধার চক্র, ষটচক্র দেখেছেন আমার বইয়ের ওপরে তো ছবি দেওয়াই আছে। হ্যাঁ, বিষ্ণুগ্রন্থি, হৃদয় গ্রন্থি, স্তুত ভেদাৎ পরমানন্দ সম্ভব, অতি শূন্য বিমর্দশ্চ ভেরি শব্দ তথা ভবে। বিষ্ণুগ্রন্থির ভেদ হলে পরমানন্দ লাভ হয় এবং হৃদয় আকাশে মর্মর দুম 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 একটা মারমারিং সাউন্ডের সঙ্গে দুম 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 দুম, এইটা শুনেই আমি লিখেছি যে হৃদয়ের দুমদুমি বেজে ওঠে। তারপরে রুদ্রগ্রন্থি, যখনই আপনার বায়ু আজ্ঞাচক্র ছাড়িয়ে উঠবে, তখনই একটা মিহি সুর আসবে, অ্যাজ ইফ টুং টুং কেউ বীণা বাজাচ্ছে, বা ফ্লুট, অ্যাজ ইফ সামওয়ান প্লেয়িং ফ্লুট, কেউ বাঁশি বাজাচ্ছে। রুদ্রগ্রন্থি যদা ভিত্ত্বা সর্বঠগতি অনিল, নিষ্পত্ত বৈণব শব্দ কণাদ বিনাক্কণ ভবে। বিনাক্কণ, বিনাধ্বনি। হ্যাঁ, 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 তার মানে আমি যেটুকু যা বললাম আর কি আপনাদের করে এগুলো পেতে হবে। এগুলো মানে না, আমি কি গল্প বলা তো যাবে না। এরপর একটা ফ্লুইড যখন যায়, তখন সুষুম্না পথ পরিষ্কার হলে একটা ভালো শব্দ শোনা যায়। চলে যান ইয়েতে, সবাই মাধবপুর চলে যান, ওরা সবাইকে শেখায়। আপনি ফিস দেবেন, দেবেন, ওরা শব্দটা শুনিয়ে দেবে। অবশ্য মানে কিছুটা না এগুলো তো হয় না। ও অনেক বড় কোর্স আছে, ভিক্ষে করতে বলবে, যান ভিক্ষে করে নিজেরটা নিজে রান্না করে খেতে হবে। হ্যাঁ, জবালার পুত্র সত্যকাম, যিনি ঋষি গৌতমের শিষ্য হতে পেরেছিলেন, হ্যাঁ, তিনি তো, যাক, তার কথা এখানে বলে কাজ নেই। তিনি যে জবাল দর্শনোপনিষদ যে বই লিখেছেন, তাতে উপনিষদের মধ্যে সেরকম কিছু জায়গা করে নিতে পারেনি, কিন্তু সেখানে তিনি লিখেছেন ব্রহ্মরন্ধ্রং গতে বায়ো নাদেশ্চাৎ পর্যতে হনম, শঙ্খধ্বনি নিভশ্চাদৌ মধ্যে মেঘধ্বনির যথা।
শিরমধ্যে গতে বায়ু প্রস্রবণং যথা, অর্থাৎ ব্রহ্মরন্ধ্রে যেই বাতাস ঢুকলো, শঙ্খের আওয়াজ, মেঘ ডাকার শব্দ, এবং পাহাড়ের ঝর্নার থেকে জল পড়লে যেরকম হয় সেরকম। প্রথম দিকে একটা ঝিঁঝি পোকার মতন ঝি ঝি চি চি ঝি ঝি, তারপর একটা নুপুরের ধ্বনি, তারপর ঝর্নার জলের আওয়াজ, তারপর শাঁখের শব্দ, ঢাকের শব্দ। ওনার ঠং ঠং করে পয়সা এরকম ছড়ালে, মেঝের ওপর ফেলে দিলে যেরকম শব্দ হয়, অনেকটা ওই রকম শোনা যায়। হ্যাঁ, এক একজন এক এক রকম শুনতে। প্রথমে ঝিঁঝি পোকার শব্দটা আসবেই, এটা কমন। আমাকে অনেকের সঙ্গে আমার ওখানে গিয়েছিলাম, ও প্রথম দিন ঝিঁঝি, প্রথম দিন কি 3-4 দিন পরে, যার যেরকম সময় হোক, ওই শব্দটা এসেছে। তবে একটা কথা, দুম করে ওখানে গেলেই হবে না, লাস্টে ওঙ্কার, ওম ওম ওম। ওঙ্কারের 7টা পার্ট আছে। অ, উ, ম, নাদ, বিন্দু, কলা ও কলাতীত। এই সপ্তাঙ্গ সপ্তলোকে ব্যাপৃত। ভুব, সহ, মহ, জন, তপ এবং সত্যম, সত্যলোক। এই সপ্তলোকে 7 বিভূতি বর্তমান। 7 বিভূতি কি? গীতায় আছে, কীর্তি শ্রীবাক্য নারীনাং স্মৃতির মেধা ধৃতি ক্ষমা। অক্টেভ, এই অক্টেভ সারেগামা পায় সব কোত্থেকে এসেছে? প্রণবের সপ্তস্বর, সা রে গা মা পা ধা নি, এ পর্যন্ত হলো আরোহ গতি। ঊর্ধ্বে সপ্তস্বর, আবার নিচেও সপ্তস্বর। এগুলো হচ্ছে নাদ, পড়া, প্রশন্তা, মধ্যমা ও বৈখরি। তো নাদ তত্ত্ব বলতে হচ্ছে। ফার্স্ট লেয়ারটা হচ্ছে পড়া, প্রথম স্তর। এই অবস্থা শব্দের কোনো ভাইব্রেশন নেই, কোনো স্পন্দনহীন। আমাদের দেহে পরা নিস্পন্দ কারণ শরীর রূপে মূলাধার চক্রে অবস্থান করে। এই অপ্রকাশিত পরাশক্তি হচ্ছেন কুণ্ডলিনী শক্তি। সেকেন্ড লেয়ার, সেকেন্ড স্তর, সেকেন্ড ফেজ, সেকেন্ড টায়ারের নাম হচ্ছে পশ্যন্তী বা পশ্যন্তা। এর আগে বলেছি না? হ্যাঁ, তারা তো জানেনি। পশ্যন্তা, মধ্যমা, বৈখরি। যারা মন্ত্র দীক্ষা পেয়েছেন তাদের জপ যদি সঠিক হয়, মালা জপ করলেও হবে, জপ যদি সঠিক হয় তাহলে প্রথমে 3টে নাদ আসবেই। পশ্যন্তী বা পশ্যন্তা, মধ্যমা এবং বৈখরি। 3টে নাদের কথা বললাম, শব্দ, মানে ক্লাসিফিকেশন অফ সাউন্ড। কারোর যদি না হয় তাহলে আমি এটা পাইয়ে দেবো, এই শব্দটা পাইয়ে দেবো, দায়িত্ব নিয়ে বলছি। হবে না মানে বসবেন না, নিয়ে জব করবেন না, মালাই ঘোরান না, কিন্তু জব যদি সঠিক হয়, আপনি জব করছেন, মন রইল গিয়ে খেলার মাঠে, ক্রিকেটের কটা উইকেট পড়লো, ওই সমস্ত করলে হবে না। আপনার কনসেন্ট্রেশন কতখানি সেটা বুঝতে হবে। যাক, ওসব ছেড়ে দিলাম। মন তো সবার আগে স্থির করতে হবে। আপনি পরাশক্তির স্পন্দন জাগরণ ঘটিয়ে বায়ু প্রবাহকে ঊর্ধ্বমুখী করে, ও বাবা, ও সব। তারপরে শুনুন, অপান বায়ু ঊর্ধ্বগমন হয়ে প্রাণবায়ুর সাথে মিললে তবেই স্বয়ম্ভুলিঙ্গ ও বানলিঙ্গ দর্শন করার প্রশ্ন ওঠে, এবং তারপরে হলো জ্যোতি দর্শন। এই জ্যোতির মধ্যেই ব্রহ্মের সাকার বিগ্রহের দর্শন হবে। না দেখে কার পুজো করছি? মন্ত্র, পূজা, তপস্যা, সেসব ধ্যান, কর্ম, অকর্ম, চতুর্দশ বিদ্যা সব আয়ত্ত হবে। চতুর্দশ বিদ্যা মানে কি? 6 বেদাঙ্গ, 4 বেদ, 6 বেদাঙ্গ।
মীমাংসা, ন্যায়, ধর্মশাস্ত্র, পুরাণ, নাদের ওপর যে বিন্দু তাকেই যোগী আত্মা বলছেন। এই আত্মাই গুরু, আত্মা বই গুরুর একক। এই গুরুস্থান থেকে সমস্তই উপলব্ধিতে আসে, অর্থাৎ শাস্ত্রের সকল অর্থই হৃদয়ঙ্গম হয়। আত্মার সূচি অসুচি নেই, আবাহন বিসর্জন নেই, ভালো মন্দ নেই, পবিত্র অপবিত্র নেই, সবটাই মনের ব্যাপার। তাই রাত্রিবেলায় চান করছি, 50 বার শুদ্ধ হচ্ছি। শ্বাস প্রশ্বাস কন্ট্রোল হলে মন ও প্রাণের স্থিরত্ব আসে, এবং সেই স্থিরত্ব এলেই নিজের চঞ্চলতা হারিয়ে প্রাণের সাথে মন আর প্রাণ একীভূত হয়ে যায়। কেননা প্রাণের চঞ্চলতাতেই মনের চঞ্চলতা থাকে। শ্বাস প্রশ্বাসের যত বহির্মুখী গতি হবে, মনও তত বহির্মুখী হবে। সন্ন্যাস হচ্ছে লাল কাপড় টাপড় কিছুই পরে না। সন্ন্যাস অন্তঃসন্ন্যাস হয় ভেতরে। আজ মনোজদা চলে গেছেন, বউ মারা গেছে, তো আমি সন্ন্যাসী হয়ে গেছি। সে মঠে যেতেন, গিয়ে সে তো তিনি বুঝবেন, আমি এখানে কোনো চর্চা করব না। সন্ন্যাস ভেতরে। আপনার মুখের জিভের ওপরে ড্রাই 1 চামচ চিনি দেওয়া হলো, বড় 1 চামচ, আপনি ফু দিচ্ছেন, ফু দিয়ে ওই ড্রাই চিনি যদি উড়ে বেরিয়ে যায়, ঠিক আছে, আপনি সন্ন্যাসের উপযুক্ত হয়েছেন। চিনি আর জিভ থেকে রস বেরিয়ে ভিজে গেল, আর কে ফু দিয়ে বার করে? ওইসব রিপুর দমনও তো সোজা না। রিপুকে জোর করে দমন হবে না। ভগবান বলেছেন, জহি শত্রু মহাবাহ কামরূপং দুরাসদম। মহারাজ আমাকে ভলান্টিয়ার করে দিয়েছে, মহারাজ আমাকে করেছে, মহারাজের লেকচার শুনতে আমি 2000 টাকা দিচ্ছি, ওখানে দুপুরের লাঞ্চ টাইম টিফিন প্যাক দিয়ে দিচ্ছে, খেয়ে নিয়ে আবার বসে শুনছি। আমাকে খুব বলতো, আমার না, অত সস্তা পয়সার জন্যে না, আমার সময়ও নেই ওসব, আর আমি ওদের কথা ওসব বুঝবো না। ক্রিয়াযোগ হচ্ছে নীরব অনাড়ম্বর সাধন। যোগাসনে বসে মৌনব্রত। তখন শিবরাত্রি করলে বোঝা যাবে যে আপনার মাথার উপর দেহ শিরে বসে আছেন আপনার আরাধ্য দেবতা দেবাদিদেব সদাশিব, আর দেহের অভ্যন্তরে আছেন বিশ্বজননী, অর্থাৎ আপনার আরাধ্যা দেবী কুণ্ডলিনী। আর মন্ত্ররূপে যা হচ্ছে অন্তরে বাইরে প্রবাহিত শ্বাস প্রশ্বাস, নিঃশ্বাস প্রশ্বাস রূপেণ মন্ত্র এবং বর্ততে প্রিয়ে। সব পবন বিজয় সরোদয় পড়ুন, যে কোনো বই পড়ুন, শিব পার্বতীকে বলছে, হে প্রিয়ে, মন্ত্র আর কিছু না, নিঃশ্বাস এবং প্রশ্বাস। না, এর মধ্যে শুনুন, কুণ্ডলিনী উত্থানের সময় ফার্স্ট একটু কিছুই জানবে না, বলা আছে থিওরিটিক্যালি, কেউ বুঝতে পারে না, জানতে পারে না, কিন্তু খুব লক্ষ্য করলে বোঝা যাবে যে একটা বায়ুর প্রবাহ মূলাধার থেকে মেরুদণ্ডের মধ্যে দিয়ে একটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে, আস্তে আস্তে উপরে উঠছে। আবার কখনো মনে হচ্ছে লাফাচ্ছে, কখনো মনে হচ্ছে বিরাট ছিনে যোগ, এরকম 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 করে করে যাচ্ছে। অনেক রকম, এক একজনের এক এক রকম হয়। এছাড়াও একটা কাঁপুনি আসে, কম্পন, শিহরণ। কখনো কখনো ছোট থেকে যে যার সংস্কারে দেবদেবী পুজো করে এসছে পরিবারে, সেই দেবদেবী দর্শন হয়ে যাবে। মনোজদা একদিন এখানে খুব করছিল, মনোজদার কথাই আজকে খুব মনে হচ্ছে, আমি বেশি কথা আজকে বলবো না, এখনই শেষ করে দেবো। ভালো লাগছে আমাদের, এগুলো কি শিব কথা হচ্ছে না আড্ডা হচ্ছে? এখানে বসে শুনছে আর ছটফট করছে নানান রকম। মানসিক চঞ্চলতা বৌদি নেই, গত হয়েছেন, হতেই পারে নানান রকম বিক্ষিপ্ত মানসিকতা। বসিয়ে বলে স্থির হয়ে বসুন, আমার দিকে তাকিয়ে চোখ বুঝুন। কি দেখলেন? কালী দেখছেন। বাড়িতে কালীর হয়, কালী ভক্ত, দক্ষিণেশ্বরের কালী,
রামকৃষ্ণ মিশনের শিষ্য। রামকৃষ্ণদেব মা কালী, মা রামকৃষ্ণদেব মায়ের সাথে কথা বলতেন, মায়ের ইয়ে হতেন। তো যাই হোক, যে যার সংস্কার অনুযায়ী দেখে। ঠিক আছে, ভোরবেলা হলো, 5:30 বাজলো, ওই যে সিটি পড়ছে। ঠিক আছে, আজকের মতো এখানে বিরাম দিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম।